এই যে এখানে লোকাল ফার্মার্স মার্কেটে আমরা আসছি, আমার ননদ সহ। উনি টেক্সাস থেকে এসছে। এই যে এখন ফল সিজন, এই যে কত কত পামকিন, কত কালারের পামকিন। এখন এই ফলে সবাই বাড়ি ঘর এই পামকিন দিয়ে সাজাবে। কত কত মানুষ এখানে। এই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমাকে জানাবেন কেমন লাগছে আপনাদের।